শামকাল আসে, চকা আসে, তারপরে হরিদ্যাল আসে, ডাইগ আসে, আরো অনেক পাখির আমরা নাম জানি। এখন কি কি আসছে? রাতচোরা, বক, ডাইগ, হ্যাঁ, তারপরে আরেকটা পাখির নাম আছে হলো ওকে আমাদের এখানে ধুধু বলে। আচ্ছা, কতদিন হলে দেখতেছেন এই পাখি? হ্যাঁ, কতদিন হলে, কত বছর হলো? আমরা জন্মের থেকে আমাদের এখানে পাখি থাকে। প্রথম আসে তখন অনেক ভালো লাগে এবং বাচ্চা যখন ওঠার পর একটু দুর্গন্ধ হয়, কিন্তু সেটা আমরা অনেকটা মেনে নিই, কিন্তু মানে প্রাকৃতিক সৌন্দর্যের কারণে। কিন্তু বাইরের লোক যখন আসে তখন তারা এটা একটু বিরক্ত মনে করে যে এরকম মানে দুর্গন্ধ কীভাবে থাকে, এরা কীভাবে এরা বসবাস করে এখানে। কিন্তু আমার ইচ্ছা যে পাখিগুলো আসে তারা সম্পূর্ণ বাচ্চা যেভাবে ডিম পারে এবং বাচ্চা যদি পুনরায় ফিরে যেতে পারতো এবং তার দ্বিগুণে আবার ফিরে আসতে পারতো, কিন্তু সেটা হয় না বলে অনেক সময় আমাদের মন খারাপ। পাখি শিকারীদের এবং জমিতে বিষ প্রয়োগের কারণে কি হয়, বকগুলো মাছ ধরতে যায়, সেখানে যে মাছগুলো খায় এবং জলের সঙ্গে যে সংস্পর্শে থাকে বিষক্রিয়ায় তারা অনেক সময় মারা যায়, মাঠে মারা যায়। এখানে দেখছেন কখনো মারা যাওয়া? হ্যাঁ, দেখছি মাঠে অনেক বক পড়ে থাকে এবং অনেকে বাসায় ফিরে এসে মানে যে স্বাভাবিক চলাফেরাটা করতে পারে না। আমাদের দেখলে পাখি দূরে উড়ে চলে যায়, আবার ওই সমস্ত এলাকাতে পাখির ভিতর দিয়ে মানুষ হাঁটাহাঁটি করতেছে, তারপরেও তাদের কোনো তারা বিরক্ত বোধ করতেছে না। এটার কারণ হলো বিহেভিয়ার, অর্থাৎ এই সমস্ত পাখিদের প্রতি বা বন্যপ্রাণীদের প্রতি আমরা যে আচরণটা করি সেটা একেবারে ডিফারেন্ট, মানে আক্রমণাত্মক। কলোনির আশেপাশে যারা আছে তাদেরকে এই যে 15-20 বছর ধরে তাদেরকে আশ্রয় দিচ্ছে, তাদেরকে চিনছে, জানছে, খাবার দিছে, এই কারণে কিন্তু তারা তাদেরকে দেখে ভয় করে না।